কোথায় নিয়ে এসে দাঁড়িয়েছি জানো? এ তুমি কথাই নিয়ে এলে গো স্বামী আমার। এটা হচ্ছে আমাদের সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর। সত্যি? এই বাসর ঘর শুধুমাত্র আজকের রজনীটিকে কাটানোর জন্য ওগো লক্ষ লক্ষ টাকা বিনিময় করে সুন্দর বাসরখানা নির্মাণ করা হয়েছে। এই বদ্ধ বাসর ঘরের সম্পর্কে কিছু কথা তোমাকে বলতে চাই। তাই নাকি প্রিয়? শ্রবণ করো। বেশ বলো। কোন কারিগর বানালো গো প্রাণনাথ এই লোহার বাসর ঘর গো প্রাণনাথ দেখিতে সুন্দর লাগে বাসরকে সৌন্দর্য করতে চতুর্দিকে যেন কিছু কিছু চিত্র অঙ্কন করা আছে। বলো তো সেগুলো কাট জানো? চতুর্দিকে চিত্র আছে চাতক গণ চতুর্দিকে দেখিয়ে দিয়েছো দেবদেবীগণ বিরাজ করছে, কত সুন্দর লাগছে। তাদেরকে কাছে পাবো না আর আমার কাছে চাই না গো। তবে এই বদ্ধবাসর ঘরে তোমাকে আমি প্রণাম করতে চাই গো। তাই নাকি? আচ্ছা বলো তো প্রিয়, আজকের দিনে আমাকে প্রণাম করে কি হবে বলো? এই নারীতে জীবনকে সফল করতে চাই গো। তাই নাকি প্রিয়? আজকের দিনে আমাকে প্রণাম করে তোমার নারীত্ব জীবনকে ধন্য করবে। সত্যি গো। তাই যদি হয় আজকের দিনে আমি সুন্দরভাবে দাঁড়িয়ে আছি, এসো তুমি প্রণাম করে। না শোনো বেহুলা, তুমি আমার কাছে শোনা, ওই যেন তোমার সর্বাঙ্গে আমি সর্ব দেখতে পাচ্ছি। শোনো বেহুলা, ও তোমার সর্বাঙ্গে সর্ব ওই আজ কিলি কিলি করে বানিয়ার ওই না সর্ব দেখিয়া আমার
জীবন এমনি অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয়। ওগো স্বামী, কি আমি মানব হয়ে কেমন করে সর্প ধারণ করি বলো না গো। সত্যই প্রিয়, ওগো স্বামী, আজকের দিনে আমি জানি না তুমি যখন আমাকে প্রণাম করতে আসছিলে, সত্যি সত্যি জানি তোমার সর্বঙ্গে আমি সর্প দেখতে পেয়েছি, স্বামী গো, যার জন্য আমি বড় ভয় পেয়ে গেছিলাম। বিহুলা, ওগো স্বামী, তুমি অভিমান করেছো বলো? না গো, অভিমান করো না প্রিয়ে, কারণ এই বাসর ঘরে কেউ নেই, শুধু তুমি আর আমি। প্রিয়ে, তোমার মনে আশা পূর্ণ করার জন্য পুনরায় আমি সুন্দরভাবে দাঁড়িয়ে থাকি। বেশ গো, এসো তুমি প্রণাম করে নাও। এ প্রণাম তুমি গ্রহণ করবে গো স্বামী। আশীর্বাদ করি বিহুলা, তোমার যেন মন আশা পূর্ণ হয়। সত্যি গো, এই বদ্ধ বাসর ঘরে মনের আশা পূর্ণ হয়েছে গো স্বামী। তাই নাকি প্রিয়ে? হ্যাঁ গো। জানো প্রিয়ে, এই বাসর ঘরে বাবার এখন পূর্বে বলে গেছে আজ নাকি আমাদের কালনিশি, তাই এই কালনিশিতে ঘুমোতে নেই, সারাটা নিশি এইভাবে আমাদের নিশে যাপন করতে হবে। কিভাবে যাপন করবো গো? আমার কাছে যুক্তি আছে বিহুলা। কি যুক্তি? বিয়ের আগে আমার বৌদিরা ছিল না, তাদের মুখে আমি শুনেছিলাম, তারাই আমায় বলেছিল লক্ষিন্দর, বাসর ঘরের মধ্যে যদি নিশি যাপন করতে হয়, বাসর ঘরের মধ্যে নাকি পাশা যেতে হয়। পাশা? তাই ভাবছিলাম তোমাকে সঙ্গে পেয়েছি যখন ওগো স্বামী, সারা নিশি আজকে তো পাশা খেলে কাটিয়ে দিই। আমি তো পাশা খেলতে জানি না। তুমি পাশা খেলা জানো না না? গো, তোমার যদি আমি শিখিয়ে দিই। তুমি যদি আমাকে শিখিয়ে দাও আমি পাশা খেলতে পারি। তাই নাকি? বেহুলা, এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না। বলো। পাশা খেলায় খেলতে গেলে কিঞ্চিত পরিমাণে কিছু ফোন রাখতে হয়। পণ? হ্যাঁ গো। এমন কি পণ রাখবো বলো গো স্বামী? আচ্ছা বলো তো, পাশা খেলায় তুমি যদি এই বাসর ঘরে হেরে যাও, আজকে দিনে তুমি কি আমায় কি দান আমার করবে? কাছে দেবার মতো কোনো কিছু নেই, মুক্ত হস্তে আমি দান করব। তাই নাকি? হ্যাঁ গো স্বামী, তুমি যদি হেরে যাও এই বদ্ধ বাসর ঘরে তুমি আমাকে কি দান করবে বলো? তোমাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি বেহুলা, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে সৈন্যর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে, সেখানে নিয়ে একটু কষ্ট অলঙ্কাটি সর্বঙ্গ সাজিয়ে দেবে। সত্যি? চলো। চলো। আচ্ছা বলো, তুমি চিট নেবে না পট নেবে? পণ নেব। তোমার পট আমার চিট হইলো কেমন? তবে তোমায় আমি দেখিয়ে দিই। আর খেলিব খেলিব পাশা গই না বাস ঘরে ইয়া কোতানো দুইও তানো তিনো দানো হইল গো। তিনো দানে চালাইবে শিব শম্ভু নামে গো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। কি তোমার পরাজয় হয়েছে, আমার জয় হয়েছে। সত্যই বলেছো? হ্যাঁ গো স্বামী। প্রথমবার তোমারই যেন জয় হয়ে গেছে। তাহলে আমি পাশা চালাই। খেলিব খেলিব পাশা, এরা বাসর ঘরে গো। আহারে, বাবা, আর প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান বলো। দ্বিতীয় দানে চালাই পাশা, বিশ্বহরি নামে গো আমি, বিশ্বহরির নাম। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। জয় মা মনসা দেবী কি আমার জয়। জয় হবে। জয় জয় শিব শম্ভুর জয়। জয় মা মনসা দেবী কি জয়। ওগো দেখো তো কাজ হয়েছে। বেহুলা, বলো। যে দেখো শেষে যেন আমার জয় হয়ে গেল। তোমার জয় হয়েছে। বেহুলা দেখো, ওগো স্বামী, কি এ বদ্ধ বাসর করে কি চাও গো? তোমার কাছে কি চাই? বলো। তোমার কাছে অন্য কিছু চাইবো না প্রিয়, বলো স্বামী। শুধুমাত্র তোমার কাছ থেকে একটি বার আমি প্রেম আলিঙ্গন। না, এ নিশীথে তুমি আমার কাছ থেকে প্রেমালিঙ্গন চেয়েও না গো স্বামী। ও কথা রাখো না রাখো না প্রিয়ে গো।
লইঝি আরি ও আবার মারিলে গো মগন সহিতে না আমায় ছুঁয়ো না স্বামী গো, তোমার হস্ত পদ ধারি ও প্রাণনা সইতে না পারি আমি নারী শ্বাসেরও তোমার হস্তপদ বাড়ি সইতে না পারি আমি নারী শ্বাসেরও জানি। তাই নাকি? হ্যাঁ গো স্বামী। আমি কি বলি জানো বলো। প্রিয়ে তো ও প্রিয়ে গো ওই আবার কাঁচা নারী কাঁচা নারীকে ওই আবার কাঁচা গুয়া পান আবার শেষ বস্তু খেলে পিয়ে মধুর কাঁচা নারিকেল কাঁচা গুয়া পান সেসব বস্তু খেলে যেন মধুর সমান। ওগো তোমাকে আর একটি কথা বলে রাখি কি? ছোটতে লাগা বৃক্ষ স্বামী গো গড়ায় ঢালো জল, বড় হয়ে সেই বৃক্ষ দেবে তোমায় ফল। ছোটতে লাগা বৃক্ষ গড়ায় ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল। আমি কি বলি জানো প্রিয়? বলো স্বামী। ওই আবার ছোটতে লাগালাম দীক্ষা বৃক্ষের গোড়ায় ঢালিলাম জল, আবার সে না বৃক্ষ বড় হয়ে যদি না দেয় না, আবার দেখিতে সুন্দরী তুমি যেমন মহাকালের বল আবার ভিতরে কুৎসিত তোমার উপরে ওজন। ওগো স্বামী, দোহাই লাগে, দোহাই লাগে। কমল কলিত পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যায় উঠো কোনোদিন। তাই নাকি? যদি পুষ্প বিকশিত হয় তাহার সন্ধানে গিয়ে ফুলের মধ্যে খেয়ে মজা পায় ভ্রমর। তবে শোনো বেহুলা, বলো। চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, নারী জাতিরা কখনো না গো, কখনোই মুখে ছোট না। না তুমি এসো না গো। শোনো বেহুলা, না তুমি যদি আমার সহ্য হয় আজকে দিনে প্রেম আলিঙ্গন না দাও, ওগো। তোমার কাছ থেকে নেবো আমি জোর করে আলিঙ্গন। হস্তে ধরি পায়ে পড়ি বলিছে তোমারে, আজকের নিশীতে প্রাণ ছেড়ে দাও আমারে। ওগো, যে নারী বদ্ধবাসর ঘরে দেই আলিঙ্গন, শাস্ত্রীতে লেখা রয়েছে বিধবার লক্ষণ। আমি যে তোমাকে কত তপস্যার বলে স্বামীরূপে পেয়েছি গো, আমি যে তোমাকে হারাতে পারবো না প্রভু। শোনো বেহুলা, ওগো স্বামী। শুধুমাত্র আজকের দিনে তোমাকে পরীক্ষা করছিলাম। বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, ওগো। তাই আজকের দিনে এই বাসর ঘর তোমাকে পরীক্ষা করছে। ওগো স্বামী, সে পরীক্ষায় তুমি যেন উত্তীর্ণ হয়েছো, আমি তোমার যোগ্য হয়েছি। অবশ্যই যোগ্য হয়েছো। কিন্তু বেহুলা, বলো। তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ আমার বড় খিদে পেয়েছে প্রিয়। ওগো স্বামী, রন্ধন শালায় কি কিছু রন্ধন করিনি। তুমি আমাকে দেখিয়ে দাও গো। যে দেখো বেহুলা, এক এক করে সব কিছু রাখা আছে, তুমি কি রন্ধন করবে জানো? বলো। এক অন্ন পঞ্চম ব্যঞ্জন তুমি রন্ধন করবে। বেশ গো। ও রন্ধন করবালি গো, রন্ধন করবালি গো, ওই আমার খিদের জ্বালায় প্রাণ বুঝি
যায় চলে রন্ধন করি চা